এই ভিডিওতে আমি আপনাদের জন্য এনেছি একটা এক্সক্লুসিভ অল ইন ওয়ান এডিটিং রিসোর্স প্যাক, যেখানে থাম্বনেইল আর ভিডিও এডিটিংয়ের জন্য যা কিছু দরকার সব কিছুই একসাথে আছে। যদি আমি থাম্বনেইলের ব্যাপারে বলি তাহলে পিএনজি কাটআউট, হাই কোয়ালিটি ব্যাকগ্রাউন্ডস, শ্যাডোস অ্যান্ড লাইট ইফেক্ট পিএনজি, 3D টেক্সট স্টাইল, অ্যারোস, সার্কেল, ইমোজি আইকন, গ্রেডিয়েন্ট অ্যান্ড টেক্সচার ওভারলেস, 100-এরও অধিক ফন্ট, আরও অনেক কিছু। আর ভিডিওর জন্য থাকতেছে ওভারলে ভিডিও ক্লিপ, লেন্স ফ্লেয়ার, স্মোক, বোকে, লাইট লিগ ইফেক্টস, সাউন্ড ইফেক্টস, ভিএফএক্স, ট্রানজিশন সাউন্ড, ব্রাশ অ্যান্ড স্ট্রোক ইফেক্টস, স্ক্রিন শেক অ্যান্ড হিট ইফেক্টস, বি রোল ফুটেজ সহ আরও অনেক কিছু। প্রায় 4000-এর মতো ফাইল থাকতেছে এই 2.5 জিবির প্যাকেজটিতে। প্যাকেজটি এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। আর কোনো প্রবলেম হবে না, আপনাদের ভিডিও এখন থেকে হবে প্রফেশনাল লুকের। আমি আমার কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি, আমি এখানে থাকতেছি কি প্র্যাকটিক্যালি দেখালে বুঝতে পারবেন। থাম্বনেইল ডিজাইন প্যাকের ভিতর যদি যাই তাহলে দেখতে পাবেন এখানে ব্যাকগ্রাউন্ড রয়েছে। এখানে প্রিমিয়াম লেভেলের ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে, যেগুলো আমাদেরকে ক্রোমে সার্চ করে করে খুঁজে বার করে নিয়ে এসে থাম্বনেইলের জন্য ব্যবহার করতে হয়। এইটা ডাউনলোড করার পর এখান থেকে এগুলো নিয়ে কাজ করতে পারবেন। একদম প্রিমিয়াম লেভেলের ব্যাকগ্রাউন্ড এগুলো। তারপরে জিএফএক্স প্যাক রয়েছে, এখানে ব্রাশ, ইফেক্ট, লাইট, ম্যাটেরিয়ালস, পার্টিকেল, সোশ্যাল আইকন আছে, টেক্সচার রয়েছে কিছু, ইফেক্টস দেখেন, অসাধারণ ইফেক্টসগুলো এখানে পেয়ে যাচ্ছেন। এটা হলো থাম্বনেইলের জন্য, এগুলো চাইলে ভিডিওতেও ব্যবহার করা যেতে পারে। তারপর এখানে রয়েছে ব্রাশ, ইফেক্টস, জিএফএক্স প্যাক, লাইট, তারপর পার্টিকেল, শেপ, বর্ডার, স্পার্ক। তারপর এইখানে গুরুত্বপূর্ণ 3টি ফোল্ডার রয়েছে। থাম্বনেইল ডিজাইন অ্যাসেটের ভিতর অ্যারো আছে, তারপর এইখানে বার্গার্স, আর্থ, এক্সপ্লোশন ইত্যাদি ইত্যাদি, স্কাই সহ শুরু করে অনেক কিছু আছে এটার ভিতর। থাম্বনেইল প্যাক 1-এর মধ্যে এইখানে কিছু দেখতে পাচ্ছেন, এখানে কিছু আইকন রয়েছে বা ছোট ছোট পিএনজিগুলো রয়েছে, মানি পিএনজি, বুক পিএনজি, মোবাইল ফোনের পিএনজি। এগুলো তো ব্যবহার করতে পারবেন যদি আপনি ফেস রিভিল না করেন, সেই ধরনের ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। থাম্বনেইল প্যাক 2তেও রয়েছে, যেগুলো সচরাচর বড় বড় চ্যানেলগুলোতে দেখবেন যে এই ধরনের ইয়েগুলো থাম্বনেইলে ব্যবহার করে থাকে, এই ধরনের ফটোগুলো থাম্বনেইলে তারা ব্যবহার করে থাকে। তো এগুলো সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন একটু হালকা এডিটিং করে নিয়ে। এটা টেমপ্লেট বলা যেতে পারে। ফ্রি ইমোজি আছে এখানে অনেকগুলো ইমোজি দেখতে পাবেন, এই ইমোজিগুলো ব্যবহার করতে পারবেন। তারপর এখানে যদি আসি আমরা, তাহলে এইখানে কিছু স্পেশাল কিছু দেওয়া আছে, তো এগুলো প্রয়োজন পড়বে না। তারপর টপ 20 থাম্বনেইল ব্যাকগ্রাউন্ড, এখানে কিছু থাম্বনেইল ব্যাকগ্রাউন্ড টপ 20 এগুলো আলাদা সাইট করা, এগুলো চয়েস করে আলাদা করে রাখা এই ব্যাকগ্রাউন্ডগুলো। এখানে 20টা ব্যাকগ্রাউন্ড আছে, এই 20টা দিয়েই এনাফ, অনেক থাম্বনেইল তৈরি করা সম্ভব। আর বাদবাকিগুলো ব্যবহার করলে তো জবাব নেই। আচ্ছা, আমরা ভিডিও এডিটিং প্যাকটা যদি আমরা একটু দেখি, এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব অ্যানিমেটেড ইমোজি। এগুলো প্রো লেভেলে যারা ভিডিও এডিটিং করে তারা এগুলো ব্যবহার করে, আমি দেখাচ্ছি। এগুলো হলো অ্যানিমেশন ইমোজিগুলোর অ্যানিমেশন। এগুলো প্রত্যেকটাই সুন্দর, দেখতে ভালো লাগে। প্রফেশনাল মানের ভিডিও এডিটিং এর ক্ষেত্রে এগুলো তো ব্যবহার করতেই পারেন, অত্যন্ত কাজে দেবে এগুলো। আচ্ছা, যাই হোক, আমি এখানে সবগুলো দেখাচ্ছি না, নিজে দেখে নিন। আর তারপরে অ্যাসেট এখানে অ্যানিমেটেড লেটার রয়েছে, অ্যারো ডটেড লাইন অ্যানিমেশন রয়েছে, ইলাস্ট্রেশন, এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটরের জন্য কিছু ফাইল রয়েছে যেগুলো ব্যবহার করতে পারেন যদি কম্পিউটার দিয়ে করেন তাহলে। আর নয়তো মোবাইলের জন্য এগুলোর প্রয়োজন নেই, এগুলো তো কাজ করবে না আপনার। আচ্ছা, যাই হোক, ফিল্ম বার্ন উইথ এসএফএক্স এগুলো ব্যবহার করতে পারেন ফিল্মের মধ্যে বা এডিটিংয়ের সময় এই ধরনের ইফেক্ট দেওয়ার জন্য এগুলো ব্যবহার করতে পারেন, এগুলো প্রয়োজন নাও পড়তে পারে। আচ্ছা, যাই হোক, তারপর হলো হ্যান্ড ড্রোন সিম্বল, এগুলো নিজের হাতে ড্র করা সিম্বল, এগুলো ব্যবহার করতে পারেন। তারপর পিএনজি রয়েছে এখানে অসংখ্য পিএনজি। আর মেন যেটা সেটা হলো এসএফএক্স সাউন্ড ইফেক্ট। আসলে সাউন্ডের জন্য যে কত কিছু করতে হয়, কোথায় কপিরাইট ধরে কোথায় কী ধরে, তো এইখানে পেয়ে যাচ্ছেন অসংখ্য সাউন্ড। এটা হলো সম্পূর্ণ সাউন্ড ইফেক্টের ফোল্ডার লিস্ট, এর ভিতর অসংখ্য সাউন্ড রয়েছে। এখানে অ্যাকশন সাউন্ড রয়েছে, এগুলো সব অ্যাকশন সাউন্ড ব্যবহার করতে পারেন। অ্যালার্ম, চাইম, এটা ব্যবহার করতে পারেন। এইখানে অ্যালার্ম টাইপের সাউন্ডগুলো আছে। তারপর হলো নিচে নোটিফিকেশন যদি দেখি, এইখানেও অসংখ্য সাউন্ড এফেক্ট রয়েছে, এগুলো ব্যবহার করতে পারেন। তারপর সায়েন্স ফিকশনে যদি আমরা ক্লিক করি, সাইফাই, এটাতে দেখতে পাচ্ছেন অ্যাকশন, অ্যালার্ম, বিপ, চাইম, ডিলে, মুভমেন্ট ইত্যাদি ইত্যাদি সাউন্ডগুলো রয়েছে, চাইলেই ব্যবহার করতে পারেন। আচ্ছা, যাই হোক, আমি সব কিছু এখানে দেখাচ্ছি না, কারণ এগুলো তো নিজেই দেখে নিতে পারবেন একবার ডাউনলোড করার পর। আমি এখন যেটা মুখ্যম বিষয় সেটাই বলতেছি, যে এটা ডাউনলোড কীভাবে করবেন। এইটা ডাউনলোড করার একদম সোজা উপায় হলো, আমি ডেসক্রিপশনে নয়তো কমেন্ট সেকশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, সেইখানে ক্লিক করে টেলিগ্রামে সরাসরি ফাইল আপলোড করা থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর এখানে অবশ্যই পাসওয়ার্ডের প্রয়োজন আছে। পাসওয়ার্ড হিসেবে
আপনারা ওইখানে দেবেন আমার চ্যানেলের নাম ডট টেক ভিশন, কোনো স্পেস নেই, কিছু নেই, সরাসরি ডট টেক ভিশন, এটাই হলো পাসওয়ার্ড দিয়ে জিপটা আর্কাইভ করে নেবেন। এটা করবেন, একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন পড়তে পারে, কারণ এটা যদি আমি এলোমেলোভাবে ফাইলগুলো দেই তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের খুঁজে পেতেও সমস্যা হবে, আর সবগুলো এলোমেলো অগোছালো একটা ভাইব তৈরি করবে। তাই আমি সবগুলো একটা জিপ ফাইলের মধ্যে রেখেছি, জিপ ফোল্ডার করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন 2টা ফোল্ডার, এই 2টা ফোল্ডারই থাকবে। এই 2টা জেড আর্কাইভার নামে একটা অ্যাপ্লিকেশন আছে প্লে স্টোরে, অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না। তো তারা ওই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন, নিয়ে এইটা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করার পর এইটা ওইখান থেকে আর্কাইভ করে নেবেন, মানে জিপটাকে কম্প্রেস করে আনজিপ করে নেবেন। তাহলেই আপনাদের সামনে এরকম ফোল্ডারগুলো শো করবে। আচ্ছা, যাই হোক, এই ছিল ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভালো না লাগলে তো ভাই কিছু বলার নেই। আচ্ছা, যাই হোক, থ্যাংক ইউ অল।